अरे नामी ना नामी लो आई वाला एगलो कत करे रोल किसको हां তাই তো দেখছি बाड़ी बाड़ी ये आ रही है आगे से संदेश नहीं है आगे नहीं है तो संदेश तो बागा तो जाओ तो संदेश आज के वाइले तुषार पेयरটা 35 আচ্ছা ব্লু বক্স কোল বক্সটা 2000 আচ্ছা স্পাইকটা 2000 আর তোমার হচ্ছে মক টি-শার্টটা তোমার হচ্ছে 2500 টাকা আচ্ছা আর ইয়ে এখানে কি বদ্দি আছে এখানে যা বদ্দি আছে সব বদ্দি হচ্ছে তোমার হচ্ছে 350 টাকা জোড়া 350 কি বদ্দি আছে এগুলো স্প্যাঙ্গেল স্প্যাঙ্গেল আছে ঠিক আছে এই যে ক্লিয়ার উইং রয়েছে আচ্ছা ফাইট আছে আর জাভা জাভা ফোন জাভা 1350 আর সিলভার 1500 আজকে সাদা নেই সাদা আর ব্ল্যাক ওকে আর নরমাল বদ্দি 270 টাকা জোড়া 270 ওকে থ্যাংক ইউ ক্রিস্টেড বেঙ্গলি আছে ও ক্রিস্টেড বেঙ্গলি ক্রিস্টেড বেঙ্গলি আছে আচ্ছা 2500 টাকা জোড়া আচ্ছা আচ্ছা 160 টাকা করে জোড়া সাদা 160 সাদা 350 বেঙ্গলি বেঙ্গলি 350 জেনার কাছে আপনারা কমেন্টস করে বলছেন যে আমাদের বদ্দি চাই কি বলে ট্রেম বদ্দি তো এই যে দাদার কাছে চলে এসেছে আপনারা দাদার কাছ থেকে মুখটা চিনে নিন ভালো করে আমাকে কমেন্টস করতে হবে না আপনারা গড়িয়ার হাটে এসে দাদার সঙ্গে যোগাযোগ করলেই দাদা একদম সস্তায় করিয়ে দেবে তোমার বদ্দি ট্রেম বদ্দি আচ্ছা বদ্দির এখন রেট কি যাচ্ছে 220 টাকা জোড়া 220 টাকা জোড়া 120 টাকা জোড়া ফিক্স 120 টাকা জোড়া পুরো সাদা বাদ দিয়ে সে দিয়ে দিচ্ছি হ্যাঁ ছিল আসলে দেবো না 120 টাকা জোড়া আর যাবা হ্যাঁ 1100 টাকা জোড়া 1100 আর লাভবাট কি আছে হ্যাঁ 1400 টাকা জোড়া 1300 টাকা জোড়া 1200 টাকা জোড়া আচ্ছা আচ্ছা অফলাইন কত 1400 হ্যাঁ অফলাইন 1500 রোজি অফলাইন 1500 আর নরমাল রোজি 1400 টাকা 1400 টাকা ফিশার হ্যাঁ
ফিশার 1500 টাকা। আর লুটিনো অফলাইন? লুটিনো অফলাইন 2400 টাকা। আর পাইপ? একই দাম। একই দাম, ওকে। দাদাগিরিতে আমার এক বন্ধু এসেছিল দাদা, ৭৬,০০০ সাবস্ক্রাইবার। হ্যালো, কত কত 3,500 হলে মনিটাইজ হবে না? 3.5 যদি কে হয় তাহলে ওয়াচ টাইম হবে না? জিজ্ঞেস করছি। হ্যাঁ, তা সব হয়, সবাই হয়। হ্যাঁ, সবাই হয়। দাদাগিরি দেখার পর আমরা অনেক কিছু জানলাম। রেডিওতে আজকাল সাবস্ক্রাইবার কত আছে? ওই তো আমেরিকা, আমেরিকা। হ্যাঁ হ্যাঁ, ওরা টেমিনো, অফলাইন টেমিনো, টেমিনো, টেমিনো। ওটাই তো বলতে আমি এক একটা লাগবে তো নিয়ে যাও। কি বলছে? স্প্লিট। তা কি হয়েছে? স্প্লিট হলে কি হবে? আরে বাবা শুনে রাখো না। পাইনো আছে তো, 3টে ইয়েলো সাইড আছে, 3টে পাইনা, 3টে কিনলে একটা ফ্রি। আর কিছু না? 4টের দাম 20,000 টাকা, 3টে কিনলে একটা ফ্রি। আর কিছু না? 4টে 20,000 কম বললাম। ওই 4টে ওই তো খরচ ভালো খালি নাও। নিয়ম চেঞ্জ করে এখন ভাগ। হ্যাঁ, ঠিক আছে। আজকেরটা একটু অন্যরকম। আমাদের বেঙ্গলি দাদা দাঁড়িয়ে আছে, বেঙ্গলি স্পেশালি, মানে আপনি যত রকমের বেঙ্গলি আছে আপনি দাদার কাছে পাবেন। দাদা আপনার কাছে বেঙ্গলি কত করে দাম আছে? কিছু নেই তো, আজকের ভিডিওটা একটু অন্যরকম করছি। আমার ভিউয়াররা দেখে কমেন্টস করে বলবেন যে আজকের ভিডিওর মধ্যে কি নতুনত্ব আছে। তো আজকের বেঙ্গল শুধু আপনি আজকে বেঙ্গলি এনেছেন। হ্যাঁ, বেঙ্গলি কত দাম আছে? 350। ওকে ভিউয়ার, আজকের শান্তনুদা বেঙ্গলি শুধু বেঙ্গলি এনেছে এবং ইনি আপনারা জেনে রাখুন যে বেঙ্গলি স্পেশালিস্ট। আপনি যা পান আর না পান, কিন্তু হ্যাঁ, তো আপনি এনার কাছে বেঙ্গলি পাবেনই পাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনি আপনারা কমেন্টস করে জানাবেন। 90 টাকা দেবেন। আমি ওই জিনিসটা দিয়ে আগে অন্য কালার আমাদের বাইরের সব সাদা আছে। দেখবেন ও জিত করবে, আমরা লাগছে বলে হ্যাঁ ভালো। ওনার বাড়িতে সবাই আমাদের সব লোক আছে, ওনার বাড়িতে পিঞ্চ কত? 80 টাকা জোড়া। আর ইয়ে এটা কোনোর 7,000 টাকা জোড়া। আর ইয়ে এইটা 1000 টাকা, মানে 500 টাকা করে পিস। আচ্ছা। আর 200 টাকা জোড়া। 200 টাকা। আর ইয়ে নেই তো, বড় নেই, তুমি কোথায় দিচ্ছ? বড় নেই। চোখ আমার উপরে বড় নেই।
কসিদা ককটেল কত করে যাচ্ছে? ককটেল 1800 টাকা। আর ফিশার? ফিশার তোমার 1300 টাকা। 1300। এখানের বদ্যি? এটা 300 টাকা, এটা 250 টাকা। আর জাবা? জাবাটা 1200 টাকা। 1200 টাকা। ওকে, থ্যাংক ইউ। ফিনগুলো 120 টাকা। ও আচ্ছা আচ্ছা, ফিঞ্চ আছে না, 120 টাকা। থ্যাংক ইউ। ককটেল কত করে যাচ্ছে? ককটেল কত করে যাচ্ছে? ককটেল 800 আছে। আচ্ছা। আর 2500 আছে। এখানের বুদ্ধি 300, 250। আর জাবা? জাবা কালো 1300, সাদা 1500। এখানে কি একই? আর এই বুদ্ধি কি? ওই দুটো 500 টাকা। আচ্ছা, কি আছে এটা? ওই জাম্বো। থ্যাংক ইউ। পাঁচশো টাকা পেয়ার আছে, 300 টাকা আছে, 300 টাকা আছে, এটা আর এটা 200 টাকা লাগে একটা। নিচের গুলো 280। এটা 160। ঘরে জিজ্ঞেস করছি। রেনবো আর কি আছে? স্প্যাঙ্গেল আছে, আর ক্রেস্টেডও আছে দেখছি। আচ্ছা, আর কি আছে? কি পিডিএফ না কি বলে সব? আচ্ছা, কিরম দাম আছে এগুলো? 500 টাকা পিস। ক্রেস্টেড ও পেয়ার, মানে ক্রেস্টেড ফেস্টেড সব মিলিয়ে? আচ্ছা, ক্রেস্টেডটা কিরম দাম আছে? 400 টাকা সিঙ্গেল। ওকে। আর এটা কি ব্লু? ব্লু কত? এটা হচ্ছে 2500 টাকা। 2500 টাকা পেয়ার। আচ্ছা। আর ইঞ্চ? 160 টাকা। 180 টাকা। অ্যাডাল্ট পুরো রেডি পাখি। আচ্ছা, পাখি কোয়ালিটি দেখো। আচ্ছা। প্রত্যেকটা পাখি দেখো। হোয়াইট ফিঞ্চ কত করে যাচ্ছে? 180। 180 রেডি পাখি, বাচ্চা নেই। ককটেল 2800। ওকে, থ্যাংক ইউ। লেগুলো লেজ ছোট আছে দেখো, ওগুলো ফিমেল আছে। আর এটা কোনটা? এগুলো উপরে বেঙ্গলি তাই দিতে বললাম। কত দাম? আর ফিঞ্চ? 150। নড়নড় করছে কেন? এই কি ছাতাটার জন্য? ককটেল 2400। কনুর কত যাচ্ছে? 16। 16।
হ্যাঁ ব্লু পাইনঅ্যাপেল